আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা আরেকটি গরু ফার্ম দেখাবো, যে গরুর ফার্মে অনেক উন্নত জাতের গরু আছে। তবে এখন যে গরুগুলো আমরা দেখাচ্ছি এটা হলো ব্রাহ্মা জাতের গরু। আর এই ব্রাহ্মা জাতের গরু এখানে টোটাল আছে 6টা। তবে প্রথমে এখানে একটা মেল এবং একটা ফিমেল ছিল এবং সেখান থেকে বাচ্চা হয়ে এখন এখানে টোটাল 6টা গরু হয়েছে। তো এই 6টার মধ্যে অর্থাৎ এখন যেটা দাঁড়ালো যে ফিমেল হচ্ছে 3টা, মেল হচ্ছে 3টা। আসলে এই সিস্টেমে গরুগুলো এখানে আছে। আর এখানে যে গরু দুটো এখন সামনে দেখা যাচ্ছে, এর মধ্যে যেটা সামনে কালো এটা হলো মেইনলি মেল ব্রাহ্মা গরু। আর এটাই এখানে প্রথমে আসছে। আর প্রথম যে ফিমেল কাউটা আসছে সেটা অবশ্য এখানে নেই। তবে এই দুটো থেকে মেইনলি বংশবৃদ্ধি হয়েছে। এবং এই মেল গরুটাকে যদি সম্পূর্ণ ভিডিওতে দেখানো যায়, অর্থাৎ সাইড থেকে যদি দেখানো যায়, তাহলে দেখা যাবে যে এটা বিশাল বড় একটা গরু। আর এই ব্রাহ্মা গরু থেকে মেইনলি মাংসের জন্যই ইউজ করা হয়ে থাকে, অর্থাৎ এই ব্রাহ্মা গরু মাংস বা মিট প্রোডাকশনের জন্যই মেইনলি পালন করা হয়ে থাকে। এবং এক একটা গরু অনেক বড় হয়ে থাকে। 3-4 বছরের মধ্যে এক একটা গরু থেকে প্রায় 7-8 মণ করে মাংস পাওয়া সম্ভব। যদি এই গরুকে আরও বেশি বছর রাখা যায় তাহলে এর থেকে আরও বেশি মাংস পাওয়া সম্ভব হবে। আর বাংলাদেশের এনভায়রনমেন্টে অবশ্য ব্রাহ্মা এখন মানিয়ে গেছে, কারণ অনেকেই বিশেষ করে যারা সিমেন্ট পদ্ধতিতে বা সিমেন্ট ইউজ করেন গরুর প্রজননের ক্ষেত্রে, সেখানে অনেকেই এখন ব্রাহ্মা গরুর সিমেন্টগুলো ইউজ করতেছেন। কারণ বাংলাদেশে বিভিন্ন সিমেন্ট কোম্পানিগুলো আছে, তাদের কাছ থেকে এই ব্রাহ্মা গরুর সিমেন্ট এখন অনেকেই ব্যবহার করতেছেন। এবং অনেকের ম্যাক্সিমাম লোকেরই গরু এরকম লাল হচ্ছে ব্রাহ্মা টাইপের, অর্থাৎ যে ধরনের হয়ে থাকে এরকম ম্যাক্সিমাম লোকেরই এরকম লাল গরু হচ্ছে। তবে একটি ব্যাপার, এই ব্রাহ্মা গরু গাজীপুরের দিকে একটু বেশি দেখা যায়। একটি ব্যাপার এটা হয়ে থাকে আসলে দেশি গরু বা বিভিন্ন ধরনের যে হলিস্টাইন ফ্রিজিয়ান আছে সেই গরুর সাথে ক্রস। তো সেক্ষেত্রে দেখা গেছে যে প্রথম অবস্থায় হয়তো ব্রাহ্মার 30% বা 25% এরকম পার্সেন্টেজ আসে। এরপরে যখন এই ব্রাহ্মা থেকে, অর্থাৎ যে ব্রাহ্মার যে 25% পার্সেন্টেজ আসলো, সেটা যখন আরেকটা ব্রাহ্মার সাথে ক্রস করানো হয় তখন হয়তো পার্সেন্টেজটা আরও বাড়ে। কিন্তু প্রথম অবস্থায় যেহেতু অন্য একটা ভ্যারাইটির গরুর সাথে ক্রস করানো হয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পার্সেন্টেজটা, অর্থাৎ ব্রাহ্মার পার্সেন্টেজটা একটু কম হয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে 30-25 বা 30 এরকম হয়ে থাকে। তো তারপরেও বলা যে আসলে ব্রাহ্মা গরু আসলে এখন অনেকেই চাচ্ছে এবং অনেকে পালনও করতেছে, সেই সাথে এর যে সিমেন্ট সেটাও আসলে ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। এরপরে আমরা আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।